তো কেমন আছেন সবাই? আমি দি ট্রাভেলম্যান, আপনাদেরকে স্বাগতম আপনাদের চ্যানেল দি ট্রাভেলম্যানে। তো আমরা এখন আছি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে সিলেট। আমি কোনো প্রফেশনাল ব্লগার নই, তাই এদিক সেদিক হতেই পারে, তো ভুল ত্রুটিগুলোকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আসলে আমার মূল উদ্দেশ্য হচ্ছে নিজের ফিলিংসটাকে আপনাদের সাথে শেয়ার করা, যেহেতু এটা হচ্ছে আমাদের 7 জনের একটা বাজেট ট্যুর। তো আমি প্রত্যেকটা খরচ আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করব, এতে আশা করি আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন। তো চলেন শুরু করা যাক। তো আমরা হিসাবটা ধরবো হচ্ছে পার পারসন। তো পার পারসন ট্রেনের শোভন চেয়ারের ভাড়া হচ্ছে 320 টাকা। আর আপনি যদি অনলাইনে পারচেজ করেন তাহলে সার্ভিস চার্জ হচ্ছে 20 টাকা। তো টোটাল আপনার হয় হচ্ছে 340 টাকা জনপ্রতি। দে দাও, ওই দিচ্ছে তো, এই যে দিবু ভাইকে 2টা দাও। তো আমরা রাতের খাবারটা বাইরে থেকে কিনেছিলাম, তো জনপ্রতি 100 টাকার মতন পড়েছিল। এই যে এমরা টাকা তুমিও শেষ। এই যে আরেকজন সাদা জুতা পড়ছে। ছবি তোলার প্রস্তুতি পড়েন। আর আসিব না ফিরে কোথায়? আর যাব না। তুই কি 2 লাইন গান শোনাবি? গান ভাই 2 লাইন ছেড়ে দিছি। 2 লাইন গান শোনা। গান গাওয়া যাবে না, ভবে সময় কাটকো। তো এটাই হচ্ছে উপবন এক্সপ্রেস, আর এটাতেই আমরা সিলেট যাব। তো ঘোষণা চলছে, আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ট্রেনটা ছেড়ে দেবে। খেলা চলছে। পিছে পয়সা তো অনেকটা মজা করার পরে মোটামুটি সবাই একটু ক্লান্ত এবং সবাই একটু ঘুমাচ্ছে। তো তাদেরকে বিরক্ত করার এই সুযোগটা হাতছাড়া করতে পারলাম না। আমরা প্রায়ই কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই হচ্ছে সিলেট স্টেশন। হ্যালো গাইস, আমরা এখন সিলেট এসে পৌঁছেছি। এখন বাজে কটা? 4:15। বুঝলাম না আমাদের 45 মিনিট আগে কেন নামাই দিল? এটা কিন্তু আমাদের সাথে দুর্নীতি করা হয়েছে। না আসলে ট্রেন আমরা যতই খারাপ বলি না কেন, যেখানে ট্রেন 8:30-এ ছেড়ে স্টেশনে পৌঁছানোর কথা হলো 5:30-এ, কিন্তু আমরা অনেক আগে পৌঁছে গিয়েছি মাত্র। ভাই এখানে আমার কথা হচ্ছে, আমি প্ল্যান করছিলাম যে সকালের ভিউটা নিব, কিন্তু আনফরচুনেটলি ঘুমের কারণে আর নেওয়া হলো না। এই অনেক ওঠো তাড়াতাড়ি দামোদা মাথায় গামছা। তো এটাই হচ্ছে সিলেট রেলওয়ে স্টেশন। আর্কিটেকচারালি দিক থেকে যদি ভাবতে যাই তাহলে মোটামুটি উপরের দিকটা অনেক সুন্দর। হ্যালো গাইস, আপনারা যারা সিলেট আসতে চান এখান থেকে সিলেটের সময়সূচি
এবং বন্ধ কিবারে কিবারে বন্ধ সব দেখতে হবে। তো আমরা এখান থেকে সরাসরি চলে যাব দরগা গেটে। তো এখান থেকে আমাদের জনপ্রতি প্রায় 30 টাকার মতন পড়েছিল। আপনি যদি একা হন তাহলে অবশ্যই আপনার সিএনজিতে কষ্ট একটু বেশি পড়বে, কিন্তু আপনি যদি গ্রুপে হন তাহলে 30 টাকার মধ্যেই আপনি এখান থেকে দরগা গেটে চলে যেতে পারবেন। তো সবাই মোটামুটি একটু ক্লান্ত ছিল, তাই বেশি খোঁজাখুঁজি না করে একটা হোটেলে আমরা উঠে পড়লাম। হোটেলের নাম হচ্ছে হোটেল ইমরাজ। তো মোটামুটি চলে বললেই চলে। আর আমাদের যেহেতু এটা একটা হচ্ছে বাজেট ট্যুর, তো আমাদের বাজেট ট্যুরে আসলে প্যাটে বলে মিলে যাওয়াতে আমরা হোটেলটা নিয়ে ফেলি। আর এই দরগা গেটে আসলেই হচ্ছে আপনারা অনেক হোটেল খুঁজে পাবেন, যেটা আপনাদের পছন্দ হয় আপনি এমন একটা হোটেল উঠতে পারবেন। আপনি কম প্রাইস থেকে শুরু করে মোটামুটি প্রাইসের মধ্যে আপনি হোটেল খুঁজে পাবেন। আর আমরা হোটেলটা নিয়েছিলাম একদম পাঁচতলাতে, যেন উপর থেকে কিছুটা ভিউ পাওয়া যায়। তো এই হচ্ছে আমাদের রুম। তো মোটামুটি এই প্রাইসের মধ্যে চলে বললেই চলে। আমরা 2টা রুম নিয়েছিলাম হচ্ছে 1500 টাকায়। তো যদি জনপ্রতি হিসাব করি তো হচ্ছে আমাদের 200 টাকার মতনই পড়েছিল আর কি। তো এখানে ডাবল 2টা বেড আছে, এখানে আপনারা দুজন দুজন করে 4 জন কম আসতে পারবেন। আর প্রত্যেকটা রুমের সাথে একটা করে ব্যালকনি আছে। আর সমস্ত সারপ্রাইজ হচ্ছে এই রুমের ভিতরে। এই যে সকল বাচ্চা কাচ্চা, গুড মর্নিং। এই তুমি রুম পেয়েছো? রুম পেয়েছো? আমরা এসে পড়েছি সিলেটে। আমরা এখন রুমে রেস্ট করব, দেন 7টার সময় আমরা সকাল 7টার সময় বের হব। ওই যে একজন চেগায় ব্যাগায় শুয়ে আছে। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে হযরত শাহজালাল মাজার আন্তর্জাতিক বিমানবন্দর। আমাদের প্রথম গন্তব্য কি? হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে আসেন। আপনারা পাচ্ছেন একটা আকর্ষণীয় হাই কমোড। একটা ক্লাস আছে কিন্তু কিছু দেখা যায় না। তো যাই হোক, এই প্রাইজের মধ্যে আসলে চলে, তবে মেন আকর্ষণটাই হচ্ছে এই ব্যালকনিটা। ব্যালকনির ভিউটা আসলেই জোস। আর বাইরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো এইটা তো ছিল আসলে আমাদের দুষ্টামি ফাইজলামের মধ্যে আসলে ঢাকা থেকে সিলেট আসা, জাস্ট এইটুকু। তো সিলেট ভ্রমণের আসল মজাটাই হচ্ছে আপনারা সামনে ভিডিও থেকে দেখতে পারবেন। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হবে সিলেটের পরবর্তী ভিডিওগুলোতে।